Iqoo Z9s এবং Iqoo Z9s Pro দুইটা মোবাইলই ইতিমধ্যে চলে এসেছে। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো Iqoo Z9sটা নিয়ে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো স্বাগতম জানাই আপনাকে আমাদের নতুন আরেকটি ভিডিওতে। আর হ্যাঁ, আপনি এই ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন, আপনার অনেকটাই ইনফরমেশন পেতে পারবেন, অনেকটাই উপকারে আসবে। তো এই ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকবেন এবং আমি আছি আপনাদের সাথে ইমাম হোসেন সাব্বির, আর আপনারা দেখছেন জোনবির। তো আমাদের কাছে এটা হচ্ছে রিভিউয়ার বক্স। তো বক্সটা আমরা সাইড থেকে স্লাইড করে খুলে নিচ্ছি। বক্সটা ওপেন করলে আমরা বক্সের ভেতর দেখতে পাচ্ছি অনেকগুলো কার্ডস রয়েছে। মানে এই কার্ডগুলো হচ্ছে আপনার মোবাইলটার ভেতরে কি কি মেনশন রয়েছে, কি কি ফিচার্স রয়েছে, ওইগুলো ছোট করে এখানে মেনশন করে দেওয়া হয়েছে কার্ডগুলোর উপরে। এটা একটা সুন্দর দেখাচ্ছে, এটা রিভিউয়ার বক্সের মধ্যেই দেওয়া হয়েছে শুধু। এবং এরপরে যদি আমরা দেখি, তারপরে রয়েছে বক্সটির মধ্যে একটি ট্রান্সপারেন্ট কেস কভার, যা ভালোই ছিল। এরপরে রয়েছে একটি 44 ওয়াটের অ্যাডাপ্টার চার্জার, যা এই Iqoo Z9sটাতে আপনি পেয়ে যাবেন। এরপরে রয়েছে টাইপ A to C একটি চার্জিং কেবল। এরপরে রয়েছে একটা সিম ইনজেক্টর টুলস। তো এখানে মোবাইলটার ডিজাইন খুবই ইমপ্রেসিভ এবং কুল একটা ডিজাইন, এবং মোবাইলটির এই কালারটা হচ্ছে টাইটানিয়াম মেট কালার, এবং মোবাইলটির ব্যাক সাইড হচ্ছে পলিকার্বনেটের ব্যাক, এবং পলিকার্বনেট ফ্রেম। মোবাইলটির ওয়েট হচ্ছে 180 গ্রামের মতো। এখানে আরেকটা কালার পাবেন যেটা গ্রিন কালার, এবং ওইটার ওয়েট হচ্ছে 182 গ্রামের মতো। এবং মোবাইলটি 5500 mAh ব্যাটারি হওয়া সত্ত্বেও মোবাইলটির থিকনেস হচ্ছে মাত্র 7.49 mm এর। এই মোবাইলে আরও পাচ্ছেন IP64 এর রেটিং, এবং ডুয়েল সিম স্লটও থাকছে মোবাইলটিতে। তার সাথে রয়েছে ডুয়েল মাইক, ডুয়েল স্টেরিও স্পিকার, এবং স্পিকার কোয়ালিটি খুবই ভালো ছিল। এবং মোবাইলটিতে আরও থাকছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। তার সাথে মোবাইলটির হ্যাপটিক্সও খুবই ভালো ছিল। এবং এই Iqoo Z9s মোবাইলটিতে আপনি মিডিয়াটেক ডায়মেনসিটি 7300 এর 4nm এর প্রসেসরটা পাচ্ছেন, যাতে আপনার এখানে আন্তত স্কোর 7 লাখেরও উপরে ছিল। এবং এর CPU থ্রোটালটা ছিল 88%। মোবাইলটিতে আরও থাকছে LPDDR4X এর র্যাম এবং UFS 2.2 এর রম। গেমিংয়ের মধ্যে bgmi আপনি খুব ভালোভাবে স্মুথে হাই গ্রাফিক্সে গেম প্লে করতে পারবেন। কল অফ ডিউটিও আপনি ভেরি হাই গ্রাফিক্স ম্যাক্সে গেম প্লে করতে পারবেন। মোবাইলটিতে ডে টু ডে টাস্কিং খুবই ভালো করছিল, এবং মাল্টিটাস্কিং এর পারফরমেন্সটাও অনেকটাই ভালো ছিল। কোনো প্রকার প্রবলেম বা ল্যাগ আমরা দেখতে পাইনি। মোবাইলটিতে আরও থাকছে আলট্রা গেম মোড, স্পোর্ট মোড থাকছে, সাথে আরও থাকছে মোশন কন্ট্রোল। 2000 হার্টজের টাচ রেসপন্স রেট থাকছে মোবাইলটিতে, যা আপনি ব্যাটেল র খেলার সময় অনেকটা ইমপ্রুভমেন্ট দিবে আপনার গেম প্লেতে। রয়েছে আরও 4D ভাইব্রেশন গেমিং মোডে। তো এখানে আপনার সাইডে স্লাইডার থেকে অনেকটাই সেটিংস করে নিতে পারবেন আপনি। এখানে ডিসপ্লে হচ্ছে 6.67 ইঞ্চের HD+ ডিসপ্লে, এবং এটি হচ্ছে 3D কার্ভ ডিসপ্লে, যা কার্ভনেসটা খুবই ভালো ছিল। 5500 mAh ব্যাটারি হওয়া সত্ত্বেও এর কার্ভনেসটা এরা ঠিকই রেখেছে। এবং এখানে 120 হার্টজের রিফ্রেশ রেট ছিল, যা খুবই স্মুথ। এবং রয়েছে স্ক্রিন টু বডি রেটিও 93.13%। চেন বেজেল খুবই কম ছিল, পাঞ্চুয়াল হোল ক্যামেরা ছিল। রয়েছে শর্ট সেন্সেশনের গ্লাস প্রোটেকশন, এবং এখানে মোবাইলটিতে আরও থাকছে আপনার 1800 নিটসের পিক ব্রাইটনেস, যা দিয়ে আপনি ইনডোর আউটডোরে খুব ইজিলি মোবাইলটি মাল্টিমিডিয়া ভিউ এক্সপিরিয়েন্স করতে পারবেন অনেকটা প্রবলেম ছাড়াই। রয়েছে 100% DCI-P3, যাতে SD+10 এর সাপোর্টও রয়েছে। এবং এখানে রয়েছে 2160 হার্টজের PWM ডিমিং। অ্যান্ড্রয়েড 14 এর সাথে রয়েছে ফান্টাস OS 14, এবং এখানে রয়েছে 2 ইয়ার্সের OS আপডেট, 3 ইয়ার্সের সিকিউরিটি প্যাচেস। মোবাইলটিতে আপনি হট গেমস, হট অ্যাপস দেখতে পারবেন, যা আপনি সেটিংসে গিয়ে অফ করে দিতে পারবেন। অফ করলে আপনার এটার ইউজার পারফরমেন্স আরও ভালো লাগবে। এবং তাদের এখানে কিছু অ্যাডসের অপশন রয়েছে, যা আপনি গিয়ে অফ করে দিবেন, ইউজার পারফরমেন্স আরও ভালো লাগবে। এবং আপনার এখানে লক স্ক্রিনে আপনি এরকম ফটো একটার পর একটা দেখতে পারবেন। লক করলে যা যদি আপনি এটা না চান, তাহলে এটা আপনি সেটিংসে গিয়ে অফ করে দিতে পারবেন। তো যাই হোক, মোবাইলটিতে আরও থাকছে স্টক ডায়ালার, যাতে করে আপনি কল রেকর্ডিং এর ফিচার্সটাও এখানে পেয়ে যাবেন। আরও থাকছে মিনি উইন্ডোজ, স্মার্ট স্লাইড বার, স্প্লিট স্ক্রিন, তো সব কিছুই রয়েছে এখানে। মোবাইলটির ক্যামেরা সেকশনে মেইন ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেলের সনি IMX882 এর OIS ক্যামেরাটা ছিল, এবং এখানে আপনি ম্যাক্স 4K 30 FPS এ ভিডিও শুট করতে পারবেন। সেকেন্ডারি হচ্ছে 2 মেগাপিক্সেলের বোকে ক্যামেরা, এবং ফ্রন্ট ক্যামেরা হচ্ছে 16 মেগাপিক্সেলের। রয়েছে আরও স্লো মোশনে 720p 120 FPS এর। এবং ক্যামেরা সেকশনের নিচে আপনারা দেখতে পারবেন অরা লাইটটি রয়েছে, এবং এই লাইটের কাজ তো আপনারা অনেকেই জানেন। এবং এখানে আরও রয়েছে এই লাইট দ্বারা আপনার যখন কোনো নোটিফিকেশন বা কল আসবে ইনকামিং, এই লাইটটা ব্লিঙ্ক করতে থাকবে। তো বন্ধুরা, ক্যামেরা পারফরমেন্সের কথা বলতে গেলে Iqoo তাদের ক্যামেরা পারফরমেন্স অনেকটাই ইমপ্রুভ রাখে সবসময়, এবং এদের ক্যামেরা পারফরমেন্স অনেকটাই খুব ভালো হয়ে থাকে এর পারফরমেন্সটা। তো
এবং আপনি রেয়ারের ভিডিও শ্যুটও যা দেখতে পারবেন অনেকটাই ভালো ইমপ্রুভমেন্ট রয়েছে ক্যামেরাতে। নাইট ফটোর কথা বলা যাক, নাইট ফটোতে অনেকটা ইমপ্রুভমেন্ট রয়েছে অন্যান্য ফোনের তুলনায় এই মোবাইলটিতে রয়েছে 5500 mAh ব্যাটারি, 44 ওয়াটের চার্জার। এতে আপনার 50% চার্জ করতে 30 মিনিটের মতো সময় লাগবে এবং 100% চার্জ করতে 1 ঘন্টার বেশি সময় লেগে যাবে। এবং আইকিউ তাদের এই মোবাইলটিতে ব্যাটারি হেলথ সিস্টেম দেওয়া হয়েছে এবং কোম্পানির ক্লেমিং আছে আপনার 4 ইয়ার্সে আপনার ব্যাটারি হেলথ 80%-এর মতো আসতে পারে। এবং এখানে অ্যামেজিং আরেকটা জিনিস হচ্ছে এখানে সুপার ব্যাটারি সেভার রয়েছে, মানে আপনি যখন আপনার মোবাইলটি 1% থাকবে 1%ও যদি আপনি এটা অন করে রাখেন তাহলে মোবাইলটি আপনার স্ট্যান্ড বাই 3 আওয়ার্স পর্যন্ত ব্যাকআপ দিবে। রয়েছে আরও 5G ভোল্ট এবং আমরা এটা সিম টেস্ট করে দেখলাম 5G কাজ করছে এবং এখানে আমরা ডাউনলোড করেও দেখলাম পারফরমেন্স টেস্টিং ভালোই ছিল নেটওয়ার্ক। এবং এখানে রয়েছে ওয়াইড ব্যান্ড L1 রয়েছে, পারফরমেন্স ভালোই ছিল। রয়েছে আরও ব্লুটুথ 5.4, রয়েছে ওয়াইফাই 6 এবং অল সেন্সরের সাপোর্ট তো থাকছেই। Iqoo Z9s Pro, Iqoo Z9s দুইটাতে অনেকটাই তফাৎ রয়েছে, তবে দুইটাতে ভেরিয়েন্ট তিনটি রয়েছে, 8128, 8256, 12256 ভেরিয়েন্ট। Iqoo Z9s মোবাইলটি আপনার 20,000 রুপির মধ্যে পড়বে এবং Iqoo Z9s Pro মোবাইলটি আপনার 25,000 রুপির মধ্যে পড়বে প্রাইস। বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমাদের এই ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে থাকে, আপনার একটু হলেও উপকার মনে হয়, তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং এরকমই ইউজফুল সকল ভিডিও পেতে এবং সকল মোবাইলের আপডেট পেতে সবার আগে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।